আসসালামু আলাইকুম টেক জনগণ, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। টেকিথিক্যালের টিপস অ্যান্ড ট্রিক্স সেকশনে আপনাকে স্বাগতম। আজকের এই ট্রিক্সে আপনাদের সাথে শেয়ার করব আমি গুগল ক্রোমের সাউন্ড সম্পর্কিত যে সমস্যাটি আছে সেটি নিয়ে। ব্যাপারটা একটু এক্সপ্লেইন করি। আমাদের গুগল ক্রোমে অনেক সময় সাউন্ড প্রবলেম করে। কীরকম সাউন্ড প্রবলেম? ধরেন আমি আউটসাইড থেকে কোনো ভিডিও প্লে করতেছি, সব জায়গায় আমার সাউন্ড ওকে। গুগল ক্রোম থেকে কোনো ভিডিও প্লে করার চেষ্টা করতেছি, ভিডিও ওপেন হচ্ছে কিন্তু সেখানে সাউন্ড নেই। অথবা আমি কাউকে কল দিচ্ছি, অপর পক্ষ থেকে যে কথাগুলো বলতেছে সেগুলো আমি শুনতে পাচ্ছি না ভয়েস। এই সমস্যাটির সমাধান কি? এই বিষয়টি নিয়ে আজকের এই টিউটোরিয়ালে আলোচনা করা হবে। তো এইটার সমাধানের জন্য আমাদের সর্বপ্রথম গুগল ক্রোমের সেটিংসে চলে যেতে হবে। সেটিংসে গিয়ে এখান থেকে আমার লেফট সাইডে যে অপশানগুলো আছে এখান থেকে আমি সিস্টেমে চলে যাব এবং এখানে যে আমার ইউজ গ্রাফিক্স অ্যাক্সিলারেশন হোয়েন অ্যাভেলেবেল যে অপশানটি আছে এটিকে আমার ডিসেবল করে দিতে হবে। ডিসেবল করে দিয়ে যখন আমি রিলঞ্চে ক্লিক করব তখন আমি কোনো ভিডিও ওপেন করলে অথবা আমার যে সমস্যাগুলি ছিল সে সমস্যাগুলি দেখা যাবে সমাধান হয়ে গিয়েছে। এরপরেও যদি আপনার সমস্যাটি থেকে যায় সেক্ষেত্রে আপনারা আমাদের টেকিথিক্যালের যে পাবলিক গ্রুপটি আছে এখানে পোস্ট করতে পারেন। আমরা আপনার সমস্যাটি সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।